বন্ধুরা, আজকে আমি একটা জিনিস বানিয়েছি। সেটা হচ্ছে আজকাল মানুষ হেলমেট না পরে বাইক চালাচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রচুর পথ দুর্ঘটনা ঘটছে। তো আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে, এখানে একটা চাকা আছে যেটা মোটরের সঙ্গে লাগানো আছে, আর এখানে একটা হেলমেট আছে যেখানে সেন্সর লাগানো আছে। এবার আমি যদি হেলমেটটা না পরে এই চাকাটাকে ঘোরানোর চেষ্টা করি, তো এটা ঘুরবে না, অর্থাৎ গাড়ি চলবে না, বাইক চলবে না। এবার যদি হেলমেটটা আমি পরি, তাহলে এই চাকাটা ঘুরবে, অর্থাৎ বাইক চলতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা যাক। আমি হেলমেটটা খোলা রেখে দিয়েছি, আর এখানে মোবাইল আছে। এই মোবাইলটা অ্যাক্সিলারেটরের কাজ করছে। তো আমি এটাকে কাত করছি, তো দেখতে পাচ্ছ চাকা ঘুরছে না। এবার যদি আমি হেলমেট পরি, তো দেখা যাক। এই আমি হেলমেট পরলাম। এইবার এইবার আমি মোবাইলটাকে কাত করছি। তো তোমরা দেখতে পেলে হেলমেট পরা অবস্থায় চাকা ঘুরলো, অর্থাৎ গাড়ি চললো। এবার যদি আমি হেলমেট খুলে দিই, এবার যদি আমি এটাকে চালানোর চেষ্টা করি, তো এটা চলছে না। তো এই সেন্সর লাগানো হেলমেটের সাহায্যে অনেক পথ দুর্ঘটনা থেকে বাঁচানো যেতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো মডেলটা? থ্যাংক ইউ।